আসসালামুআলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? ছোট্ট একটা ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন ব্লগ দেওয়া হয় না, তো আজকের এই ব্লগটা আমার স্মৃতি হয়ে থাকবে, সেই হিসেবেই আমি শেয়ার করছি। আজকে শেয়ার করব একটা খুশির কথা। তো খুশির কথা শেয়ার করার আগে কিছু দেখে নিই। আমরা একটু ঘুরছিলাম, বাইরে বের হয়েছি। আমাদের আজকের ঘোরাঘুরিটা একটু স্পেশাল ছিল, বিশেষ করে আমার জন্য। আমি তো অনেক খুশি ছিলাম, অবশেষে কিছু একটা করতে পেরেছি এমন একটা ভাব ছিল। তো কি করতে পেরেছি সেটাও অবশ্যই শেয়ার করব। আমরা গিয়েছিলাম শহর থেকে কিছুটা দূরে, একটু রিল্যাক্সে। অনেকদিন বের হওয়া হয় না প্যান্ডেমিক সময়। তো যাই হোক, খুশির বিষয়টা হলো দীর্ঘদিন পর আমি কিছু একটা কিনে আমার হাজব্যান্ডকে গিফট করতে পেরেছি সেটা। তো কি গিফট করেছি সেটা হয়তোবা আপনারা এতক্ষণে বুঝে গেছেন। এই গাড়িটা আমি আমার হাজব্যান্ডকে গিফট করেছি। আমার কাছে তো খুবই খুশি লাগছিল। অনেক দামি কোনো গাড়ি না, আর অনেক বড় কোনো ব্র্যান্ডেরও না। আমি দিতে পেরেছি সেটাই সবচাইতে বেশি খুশির বিষয় ছিল আমার জন্য। আর হাজব্যান্ডেরা তো সারা বছরই এই পরিবারকে দিয়েই যায়, এটা সবারই দেয়। হাজব্যান্ডকে আমরা কখনো আসলে ওভাবে ঘটা করে কিছু দেই না। আর গাড়িটা আসলে দেওয়া বলতে কেনা দরকার ছিল, আর আমার কাছে কিছু টাকা ছিল। আমি সেটা দিয়ে ভাবলাম যে এবার কিছু একটা করি, সেই সৌভাগ্যটা অর্জন করলাম। এরকম কিছু করতে পারা অবশ্যই সৌভাগ্য, পরিবারের জন্য কিছু করতে পারা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া। আমার সম্মানিত ভিউয়ার্স, ভাইয়া আপু, পছন্দের অপছন্দের, কাছের দূরের, যে যেখানেই আছেন, যারা ভিডিওটি দেখছেন, সবার সাথে শেয়ার করলাম। আমাদের জন্য দোয়া করবেন। তো আর সময় নষ্ট করছি না, আমার এই ভিডিওটা স্মৃতি হয়ে থাকুক। সবাই পাশে থাকবেন, ভালোবাসবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। থ্যাংকস ফর ওয়াচিং।